আমি বলবো আমাদের কাছ থেকে আপনার প্রোডাক্ট নিলে কোনো ক্রেডিট কার্ড লাগবে না, কোনো জামিনদার লাগবে না। আপনি বাংলাদেশের 64 জেলার যে কোনো জায়গা থেকে আমাদের এই অনলাইন কিস্তিটা গ্রহণ করতে পারবেন খুবই সহজে। ভাইয়া এই মুহূর্তে আপনাদের সব থেকে সর্বনিম্ন কত টাকায় ওয়াশিং মেশিন পাওয়া যাচ্ছে? আপনার কাছে যদি মাত্র 5,990 টাকা থাকে তাহলে আপনি একটা ওয়াশিং মেশিনের মালিক হবেন। এটা অবিশ্বাস্য হলেও সত্যি। ইভেন সেটার মধ্যে কাপড় ধোয়ার সাথে সাথে আপনি আবার স্পিনও করতে পারবেন, মানে আপনার কাপড়টা শুকায় দিবে। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন? হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার দর্শকদের জন্য আবারও চলে আসছি অনলাইন সহজ কিস্তিতে ওয়াশিং মেশিন কেনার জন্য। যেহেতু সামনে শীত চলে আসছে, হ্যাঁ। অনেকের বাজেট এই মুহূর্তে হয়তো হাতে নেই, কিছুদিন পর হবে, কিন্তু ওয়াশিং মেশিনটা এই মুহূর্তেই দরকার। তাদের জন্য আপনি কিন্তু আজকে অনলাইন কিস্তি দিবেন। আমি মানে আপনার ভিউয়ার্সদের একটা কথা বলি, আমাদের কাছ থেকে আপনি যদি আপনার যদি কোনো ক্রেডিট কার্ড না থাকে আমরা আপনাকে হ্যাঁ ভালো কথা কিস্তিটা মনে দিতে করছেন, পারবো। আমার তো অনেক দর্শক আছে যাদের ক্রেডিট কার্ড নেই। ভাই আমি এর জন্যই আপনাকে বলতেছি, আপনার যদি ক্রেডিট কার্ড না থাকে, ইভেন আপনারও নাই, আপনি বলছেন, কিন্তু হ্যাঁ আপনাকে আমি কিস্তিতে দিব, কোনো আচ্ছা সমস্যা আচ্ছা। নেই। এরকম আপনার ভিউয়ার্স যারা আছে তাদের ক্রেডিট কার্ড নাই, তাদেরকে আরেকটা সুখবর দিয়ে আপনাদের আমাদের কাছ থেকে কিস্তিটা গ্রহণ করতে হলে কোনো জামিনদার প্রয়োজন নাই। এটা হচ্ছে মোস্ট জামিনদারও লাগবে না? ইম্পর্টেন্ট। হ্যাঁ, আচ্ছা অনেকে হয়তো কিস্তিতে টাকা থাকে না, ওনারা কিস্তিতে নিতে পারে না কারণ জামিনদার থাকে না ওনাদের কাছে। ঠিক আছে, তো আচ্ছা। আমি বলবো আমাদের কাছ থেকে আপনার প্রোডাক্ট নিলে কোনো ক্রেডিট কার্ড লাগবে না, কোনো জামিনদার লাগবে না। আপনি বাংলাদেশের 64 জেলার যে কোনো জায়গা থেকে আমাদের এই অনলাইন কিস্তিটা গ্রহণ করতে পারবেন খুবই সহজে। যার জন্য এর জন্য আপনার যেটা করতে হবে, আপনার ভিডিওতে যে নাম্বারগুলো ফোন দেওয়া নাম্বারটা থাকবে ফোন ওটাতে দিবেন। জাস্ট আমাদের একটা ফোন দিবে, তাইলে আমরা তাদেরকে বিস্তারিত বলে দিব। আচ্ছা ভাই, আপনার শুরুতে আমরা ভিডিওতে যাবার আগে আপনার লোকেশনটা একটু জেনে নিই। আমাদের এটা হচ্ছে একদম পজ লোকেশন, এটাকে শ্যামলী রিং রোড বলে। আপনি যদি শ্যামলী স্কোয়ার থেকে আসেন তাহলে এটা শ্যামলী ক্লাব মাঠের ঠিক পশ্চিম পাশে, আমাদের বিপরীত পাশে হচ্ছে আপনার প্রিন্স বাজার এবং এই পাশে সুন্দরবন কুরিয়ার সার্ভিস। আচ্ছা আচ্ছা ভাইয়া, এই মুহূর্তে আপনাদের সব থেকে সর্বনিম্ন কত টাকায় ওয়াশিং মেশিন পাওয়া যাচ্ছে? আপনার কাছে যদি মাত্র 5,990 টাকা থাকে তাহলে আপনি একটা ওয়াশিং মেশিনের মালিক হবেন। এটা অবিশ্বাস্য হলেও সত্যি। ইভেন সেটার মধ্যে কাপড় ধোয়ার সাথে সাথে আপনি আবার স্পিনও করতে পারবেন, মানে আপনার কাপড়টা শুকায় দিবে। মানে ফুললি অটোমেটিক? হ্যাঁ, আপনার কাপড় শুকায় দিবে, এটা 100% গ্যারান্টি। ইভেন 2 বছরের আপনার ওয়ারেন্টি থাকে। আপনি কি দেখতে চান? আমি দেখবো, অবশ্যই দেখবো, তবে একটু পরে দেখবো। আচ্ছা, আপনারা হচ্ছে যে এত কম প্রাইসে ওয়াশিং মেশিন মনে হয় না অনলাইনে কোথাও পাবেন, কোথাও কোনো পাবেন। ভিডিওতে পাবেন, বাংলাদেশ শুধুমাত্র হোলসেল চ্যালেঞ্জ ইলেকট্রনিক্স সম্পূর্ণ ছাড়া। শুধু আমাদের হোলসেল ইলেকট্রনিক্স দিতে পাবেন আচ্ছা, আমরা 5,990 টাকায়। ওই মেশিনটা দেখতে হলে আপনাদেরকে একটু ওয়েট করতে হবে, আমরা যাবো, তার আগে আমরা একটু ব্র্যান্ড নিয়ে কথা বলি। হ্যাঁ, নাকি আমরা ব্র্যান্ড পছন্দ? হ্যাঁ, আমরা হচ্ছে গ্লোবাল যে ব্র্যান্ড গুলো আছে ওইগুলা নিয়ে কাজ করি মেইনলি। তারপর আপনার ডোমেস্টিক ব্র্যান্ড ওয়ালটনও থাকবে। ওয়ালটন আচ্ছা। ওয়াশিং মেশিন খুবই ভালো সার্ভিস দেয়। এটা নিয়ে একটু কথা বলি। এটা হচ্ছে স্যামসাং 9 কেজি। আপনি লুকিংটা দেখেন, খুবই চমৎকার, গুড লুকিং। গুড লুকিং। এটা হচ্ছে ফুল অটোমেটিক, এটা ইনভার্টার। ইনভার্টার? আচ্ছা, হ্যাঁ, এটা ডিজিটাল ইনভার্টার। ডিজিটাল ইনভার্টার। এটা হচ্ছে আপনার ভিতরটা দেখেন, এটা হচ্ছে ডায়মন্ড ড্রাম বলে এটাকে, খুবই চমৎকার। এখানে ডায়মন্ড ডিটারজেন্ট কাট। এবং হ্যাঁ সফটনারের চেম্বার আছে। আচ্ছা আচ্ছা। এটা ফুল অটোমেটিক, এটার মধ্যে ওয়াশ করবে প্লাস আপনার 80% পর্যন্ত আপনাকে কাপড়টা শুকায় দেবে, ড্রাই করবে। হ্যাঁ, ওকে। এটা আমি ভিডিওতে আরেকটা কথা বলে রাখি, আমাদের আজকে যে প্রোডাক্টটা দেখাবো আমরা, সেগুলো হচ্ছে আপনার 7 দিনের একটা ক্যাশের অফার থাকবে, আর কিস্তিটা এটা কন্টিনিউ চলবে। ঠিক আছে, আচ্ছা আচ্ছা। আর সারা বাংলাদেশে আমরা ডেলিভারি এবং ফিটিংসটা সম্পূর্ণ ফ্রি দিব। সম্পূর্ণ ফ্রি দিবেন? হ্যাঁ, সারা বাংলাদেশে। ওকে। এটা আমাদের রেগুলার প্রায় 47,900 টাকা। এখানে আপনার ফ্ল্যাট 5,000 টাকা ডিসকাউন্ট থাকবে। 5,000 টাকা ডিসকাউন্ট একদম ফ্ল্যাট। এটা হচ্ছে Okay. আরেকটা গ্লোবালি টপ ব্র্যান্ড ওয়ারপুল বলে এটাকে। হ্যাঁ, দেখতে পাচ্ছি এটার মধ্যে আপনার চমৎকার। গরম পানির অপশন আছে। টপ গরম লোডিং পানির option একটা আছে। মাত্র ব্র্যান্ড যেটাতে আপনার গরম পানির অপশন আছে। এটা 6 সেন্স, মানে ও আপনার বুঝতে পারে কোথায় ময়লা আছে। আচ্ছা ঠিক আচ্ছা। আছে, ওইখানে গিয়ে ও কাপড়টা পরিষ্কার করে দেয়। এটা আমাদের রেগুলার প্রাইস 46,490। এখান থেকে ফ্ল্যাট 3,000 টাকা ডিসকাউন্ট থাকবে। 3,000 টাকা ডিসকাউন্ট একদম। আচ্ছা ওকে, তারপরে ভাই কোনটা আছে? এটা হচ্ছে এলজির 8 কেজি। এটা আমাদের রেগুলার প্রাইস 47,900 টাকা। এখানে আপনার ফ্ল্যাট 4,000 টাকা ডিসকাউন্ট থাকবে। ওকে। এটা হচ্ছে আপনার শার্পের 8.5 কেজি। এটা খুবই একটা হট আইটেম। হুম হুম। মানুষ বলে না যে হট কোনো কিছু থাকলে আচ্ছা আচ্ছা। এরকম, এত সুন্দর। এটা হচ্ছে মেড হয় ইন্দোনেশিয়াতে। এটা আপনার জাপান টেকনোলজি ইনভার্টার। এগুলো তো অফিশিয়াল হবে তো নাকি? সম্পূর্ণ অফিসিয়াল প্রোডাক্ট, আপনি Okay. অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড সাথে পাবেন। আচ্ছা। এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 42,000 টাকা। এটা ডিসকাউন্ট দিয়ে রাখা যাবে 39,900 টাকা মাত্র। 39,900 টাকা। হ্যাঁ, জি। এটা তারপরে? হচ্ছে আপনার শার্পের 8 কেজি। এটাও আপনার মেড হয় ইন্দোনেশিয়াতে। লুকিংটা দেখেন, খুবই চমৎকার। লুকিং। এগুলা কিন্তু আপনার ওয়াশের সাথে সাথে ড্রাইও হবে 80% পর্যন্ত। আচ্ছা আচ্ছা। এটা আমাদের রেগুলার প্রাইস 35,000। এটা ডিসকাউন্ট দিয়ে রাখা যাবে আপনার
মাত্র 32,900 টাকা। মাত্র 32,900 টাকা। 900 টাকা, রাইট। এটা হচ্ছে আপনার শার্পের 7 কেজি, এটা আমাদের রেগুলার প্রায় 27,900 টাকা। এটা হচ্ছে আপনার 2,000 টাকা ডিসকাউন্ট করে দেব, ওকে, ফ্ল্যাট ডিসকাউন্ট। আচ্ছা এটা হচ্ছে আপনার ওয়ালটনের 7 কেজি, এটা একটু ভিতরটা দেখাই আমরা, মানে খুবই চমৎকার, ঠিক আছে, খুবই সুন্দর, আচ্ছা দুর্দান্ত। এটা রেগুলার প্রাইস হচ্ছে আপনার 25,950 টাকা। 25,900 টাকা হ্যাঁ, রেগুলার প্রাইস। এটা আমরা 3,000 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট দিব। আচ্ছা, 3,000 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট দিলে 22,000 টাকার মতো চলে আসে। 22,950। আচ্ছা, এখানে দেখেন যাদের ফ্যামিলি একটু বড়, হুম, ঠিক আছে, যাদের একটু বড় প্রয়োজন, 13 কেজি মানে কম্বল ওয়াশ করতে পারবেন এটার মধ্যে। আচ্ছা, এটা কিন্তু আরেকটা গ্লোবালি টপ ব্র্যান্ড হাইসেন্স। হাইসেন্স, দেখেন এটার ভিতরটা কত সুন্দর, অনেক সুন্দর, অনেক হ্যাঁ, হিউজ, অনেক জায়গা। স্পেস। আচ্ছা, এটা আমাদের রেগুলার প্রাইস 49,900 টাকা, এটাতে আমরা ফ্ল্যাট 5,000 টাকা ডিসকাউন্ট দিব। 5,000 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট। হ্যাঁ, এটা হচ্ছে হায়ারের 12 কেজি। আচ্ছা, এটাও কিন্তু অনেক অনেক বড় জায়গা, ঠিক আছে। এটাতেও আপনি কম্বল ওয়াশ করতে পারবেন, খুবই চমৎকার, গর্জিয়াস লুকিং। এটা আমাদের রেগুলার প্রাইস 46,400 টাকা, এখানেও আপনার 4,000 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট থাকবে। ওকে ভাই, এই মুহূর্তে আমরা একটু ওই মেশিনটা দেখি না, যেটার জন্য আমি অপেক্ষা করতেছি। আচ্ছা, আমার আর এখানে দুইটা আছে, আমি দুটো দেখাই, তারপর আচ্ছা, ওটা আচ্ছা, আরেকটু একটু, অপেক্ষা করেন, আরেকটু। ঠিক আছে। হ্যাঁ, এটা ওয়ারপুলের আরেকটা ওয়াশিং মেশিন 7.5 কেজি, এটা 31,490 টাকা প্রাইস, এখানে 3,000 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট থাকবে। 3,000 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট। এটা হচ্ছে আপনার শার্পের মানে মোস্ট পপুলার একটা মডেল, ঠিক আছে। 8 কেজি মানে শার্পের ওয়াশিং মেশিন 8 কেজি আপনি মাত্র 27,900 টাকায় পাবেন। মাত্র 27,900 টাকা। মাত্র 27,900 টাকা হলে আপনি শার্পের মতো একটা গ্লোবাল টপ ব্র্যান্ডের ওয়াশিং মেশিন পাবেন 8 কেজি। আচ্ছা, এখন আমি আপনাকে দেখাই ভাই সেই ওয়াশিং মেশিনটা। হ্যাঁ, ওকে, হ্যাঁ দেখান। এই সেই ওয়াশিং মেশিন, মানে আপনি দেখেন এটা কত সুন্দর, 3 কেজি ওয়েটের একটা ওয়াশিং মেশিন। আপনার কাছে যদি মাত্র 5,990 টাকা থাকে, আপনি এই ওয়াশিং মেশিনটার মালিক হবেন। আচ্ছা, এটা হচ্ছে যারা ছোট ফ্যামিলি ওয়াশ থাকে, করবে, হ্যাঁ, নতুন বিয়ে করেছেন, কাপল বা ব্যাচেলরদের জন্য হ্যাঁ, পারফেক্ট। এখানে যে শুধু ওয়াশ করবে তাও না, এটা আপনি এই যে বের করে ওয়াশ করবেন, তারপরে এটা দিলে আপনার কাপড়টা শুকায়া দিবে, আচ্ছা, স্পিন করবে, ঠিক আছে। হ্যাঁ, চমৎকার। এটা তো ভাই ইজি ইনস্টলেশন। ইজি, একদম ইজি, এটা ম্যানুয়াল, আপনি নিজেই পারবেন। তারপর না পারলে আমরা তো আছি, আমরা দেখাই দিব। আচ্ছা, আচ্ছা, এগুলোর সাথে ওয়ারেন্টি গ্যারান্টি কতদিনের দিচ্ছেন ভাইয়া? এটার সাথে হচ্ছে আপনার থাকবে 2 বছর ওয়ারেন্টি, আর আমাদের যেগুলো ফুল অটোমেটিক ওয়াশিং মেশিন স্যামসাং এর সাথে হচ্ছে 20 বছর ওয়ারেন্টি থাকবে মোটরের। আচ্ছা, আর আপনার ওয়ারপুল শার্প এগুলোর সাথে 10 বছর মোটর ওয়ারেন্টি থাকবে। ওকে প্রিয় দর্শক, আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। ওনাদের এখান থেকে আপনারা চাইলে সহজ অনলাইন কিস্তি নিতে পারবেন, আর এরা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, কোনো প্রবলেম নেই। আমাদের জাস্ট ফোন দিলে হবে, আমরা পাঠিয়ে দেব। আচ্ছা, আর যদি শপ এসে পারচেজ করতে চান, শপের অ্যাড্রেসগুলো ভিডিওর স্ক্রিন এবং ডিসক্রিপশনে দেওয়া থাকবে। আর আজকের মতো ভিডিওটি এ পর্যন্ত। যে যেখান থেকে দেখছেন সবাইকে হোলসেল ইলেকট্রনিক্স আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। যে যেখান থেকে দেখছেন, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।